ঠিক আছে, আমাদের দুটো আছে, একটা হচ্ছে নিউট্রাল আর একটা হচ্ছে ফেজ। তাহলে এই ফেজ থেকে শুরু করলাম, ফেজটা এই দিকে আসলো, এসে কোথায় চলে গেল ফেজটার প্রথমে। এটা আমাদের এই থার্মোস্ট্যাটটা অটো ডিফ্রস্টের জন্যই, হ্যাঁ এটার কিন্তু একটা ইয়ে আছে বিটি কত 9, এই থার্মোস্ট্যাটটা আমরা ব্যবহার করতে হবে। আমাদের যদি যে নর্মাল থার্মোস্ট্যাট যেটা, এটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এটা কাজ করবে না। এই যে এটা দিয়ে যদি করি আমরা, তাহলে এখানে দুইটা পয়েন্ট, একটা ইন এবং আউট, ঠিক আছে, এটাতে কিন্তু কাজ আমরা পাবো না। তাহলে আমরা পাইতে হলে আমাদের অবশ্যই কি 3 ফিনটা ব্যবহার করতে। কয় ফিন? 3 ফিন। তার মধ্যে অবশ্যই কি থাকবে, একটা অফ থাকলে আরেকটা অন থাকবে, তো সবসময় পাবে না। যেমন আগের এগুলোতে সবসময় পাইতো, যে কোনো দুইটা টার্মিনাল সবসময় পাবে, আরেকটা একবার পাবে। এইটা BT9-এর সিস্টেম হচ্ছে, এটা মাঝখানেরটা হচ্ছে কি কমন, আর দুই পাশে দুইটা, একটা হচ্ছে হিটারে যাবে, একটা যাবে কোথায় কম্প্রেসারে। তাহলে আমরা কীভাবে চেক করবো এটা? আমাদের এই পাশে যে অন অফ সুইচ আছে, সেই সুইচটা আমরা চাপ দিয়ে দেখবো যে এটা কি বন্ধ হচ্ছে কিনা। যদি বন্ধ অবস্থায় থাকে তাহলে আমরা যে কানেকশানটা পাবো সেটা হচ্ছে আমাদের কি কানেকশান, যে দুইটা কানেকশান পাবো তার মধ্যে একটা হিটার আর একটা কমন। আবার যখন আমরা ছেড়ে দিব তখন আবার দুটো পাবো, একটা হচ্ছে কমন আর একটা হচ্ছে কি কম্প্রেসারে পাবো। তাহলে কমনটা আগে নির্ধারণ করবো, তারপরে দেখলে একটা হিটারে যাবে, একটা যাবে কোথায় কম্প্রেসারে যাবে। তাহলে আমরা কম্প্রেসার পেলাম একটা লাইন, সেই লাইনটা আমরা এই যে কম্প্রেসারে দিলাম ওভারলোড প্রোটেক্টর, সেখান থেকে আমরা নিউট্রাল পেই। এখন আরেকটা লাইন আছে আমাদের এখানে, যে আমরা যে ডোর সুইচ আমরা লাইট ব্যবহার করলাম, সেটা থার্মোস্ট্যাটের আগে আমরা কানেকশন দিয়ে নিয়ে গেলাম, হ্যাঁ, এই যে নিউট্রাল করে দিলাম। আচ্ছা, আর হিটারের যে লাইনটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। হিটারের লাইনটা যে আমরা দিলাম, দেখো হিটারের লাইনটা আসলো, আসার পরে যে আমরা পাতা হিটার ব্যবহার করব, এটা কিন্তু নিউট্রালটা পাবো হলো কোত্থেকে, যখন কম্প্রেসরটা বন্ধ থাকবে তখন কিন্তু সে নিউট্রালটা পাচ্ছে। দেখো কীভাবে নিউট্রালটা পায়, এখান থেকে এসে এই যে কম্প্রেসর তো অফ, তাহলে এখন এই নিউট্রালটা এখানে আসে, সে এখান দিয়ে নিউট্রাল পাবে, আর এখান থেকে পাবে হলো পেজ, তাহলে তখন হিটারটা কী হবে, গরম হবে, ঠিক আছে। আর এটা যদি এখানে দেওয়া হয় তাহলে কিন্তু আর এটা পাবে না, ঠিক আছে। তাহলে আমরা এক্ষেত্রে কানেকশন দিয়ে দেখবো যে আমাদের এটা ঠিক আছে। তাহলে আমরা লাইন দিচ্ছি, হ্যাঁ লাইন দাও। তাহলে আমাদের কম্প্রেসর চলতেছে, লাইটও চলতেছে, আমরা এটা ইচ্ছা করলে যে ডোর, হ্যাঁ এখন আমরা এটাকে ম্যানুয়ালি অফ করে দিব একটু, হ্যাঁ ম্যানুয়ালি অফ করে দিব। এখন আমরা ম্যানুয়ালি অফ করে, এখন হিটারটা গরম হচ্ছে কিনা, আমরা কম্প্রেসর অলরেডি বন্ধ হয়ে গেছে, আস্তে সাথে সাথে গরম হচ্ছে। তাহলে আমাদের এটা গরম হইতেছে, ঠিক আছে হিটারটা।